ভেরি গুড মর্নিং। আজকে আমাদের তৃতীয় দিন আন্দামানে। এখন আছি আমরা পোর্ট ব্লেয়ারে অ্যান্ড আজকে আমাদের বেরোনোর কথা হচ্ছে রস আইল্যান্ড অ্যান্ড নর্থ বে বা ওয়ান্ডুর আইল্যান্ড। বাট ওয়েদার এত খারাপ যে কি বলবো, মানে কালকে থেকে যে সকাল থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে এখন অবধি থামার কোনো নাম নেই। তো পারমিশন পাচ্ছি না আমরা বোটে করে, যেহেতু পোর্ট ব্লেয়ার থেকে আমাদের রসে যেতে হবে, তো এখন অবধি পারমিশন আসেনি। সো লেটস হোপ ফর দ্য বেস্ট। অ্যান্ড এখন আমরা দেখি, যদি পারমিশন না পাই তো কিছু করার নেই, তাহলে আমাদের সিটি ট্যুর করবো, যেটাই করবো আপনারা সাথে থাকবেন, আপনারা দেখবেন। তো চলুন আমরা বেরিয়ে রেডি হয়ে বলছি আপনাকে লেটেস্ট আপডেট দেবো। বাট ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা প্রেস করে দেবেন, কারণ কন্টিনিউয়াস যা ভিডিওস আপনারা পাবেন, সে রেগুলার আপডেটস খুব তাড়াতাড়ি আপনাদের এই আন্দামান ভিডিওটাও পরপর সব একটার পর একটা ভিডিও চলে আসবে। তো কন্টিনিউয়াস আপডেটস আপনারা পেতে থাকবেন। সো চলা যাক। তো আমাদের গাড়ি শুরু হয়ে গেল আর আমরা এবার জেটি ঘাটে যাচ্ছি। সবাই বলে দেখি, হোপফুলি ফিঙ্গার্স ক্রস যে আমরা পারমিশন পেয়ে যাবো রস আইল্যান্ড ঘোরার জন্য। তো সেলুলার জেলের ঠিক পিছনেই এই দৃশ্যটা আমরা দেখে ফেললাম। আমরা যাব রস। ওয়েদার আমাদের সাথে রয়েছে, তো আমাদের রসটা আজকে আর মিস হবে না মনে হচ্ছে। তো এখন অবধি আমরা রসের পারমিশন পাইনি, রসটা এখন অবধি ঝুলে রয়েছে। তো ততক্ষণ আমরা একটু লোকাল সাইটসিং করে নিই। এখন আমরা প্রথমে এসে গেছি অ্যাকোয়ারিয়াম, জল জীবশালা অ্যাকোয়ারিয়াম। তো চলুন আমরা একটু অ্যাকোয়ারিয়ামটা ঘুরে নিই। পার হেড 10 টাকা টিকিট অ্যাকোয়ারিয়ামে। চলুন কিছু অসাধারণ জীবজন্তু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সার্জেন্ট ফিশ, পুলিশের মতো দেখতে, পুলিশের রং। স্করপিয়ন ফিশ, ক্যামেরায় ওরা নিজেদের মুখ দেখতে পাচ্ছে। এবার দেখুন সি আর্চিন, এই যে কাটানো হচ্ছে, জ্যাক ফিশ। এবার একটু আমরা কিছু কোরাল দেখি, এই যে মাশরুম কোরাল, কি সুন্দর দেখ মাশরুমের মতো কোরালটা। এই যে স্পঞ্জেস মাশরুম কোরাল, স্ট্যাগহর্ন কোরাল, ফায়ার কোরাল, দেখ মনে হচ্ছে আগুন জ্বলছে ওই জন্য ফায়ার। টেবিল কোরাল, সি ফ্যান, টেবিল কোরাল দেখুন কি বিশাল টেবিল কোরাল। স্পাইডার কমন এইগুলো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট পয়জনাস স্নেকের ভ্যারাইটির ভিতরে পড়ে। প্রচণ্ড পয়জনাস হয় এগুলো। একবার অবশ্যই এসে এই এত ধরনের ফিশগুলো দেখে যাবেন। এইবার আপনাদেরকে দেখায় একটা ভেল স্কেলেটন, এটা হচ্ছে স্পার্ম ভেল ফিশ অ্যাকোয়ারিয়ামের পরে আমরা অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়ামের দিকে এগিয়ে চলেছি। একদম ঠিক ধার দিয়ে যাচ্ছি একদম সমুদ্রের, এই যে এইটার ওপরেই সমুদ্র, অ্যান্ড ওর ধার দিয়েই আমরা এগিয়ে চলেছি। আমরা এসে গেছি অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম দেখতে। এই যে দেখুন আমার পিছনে এইটা। চলুন একটা অ্যানথ্রোপোলজির মিউজিয়ামটা ঘুরে আসি। মানডে করে ক্লোজ থাকে। এই অ্যানথ্রোপোলজি মিউজিয়ামে আপনি আন্দামান এবং নিকোবর আইল্যান্ডের আদি নিবাসী মানে ট্রাইবালসদের জীবনযাত্রা, জীবনশৈলীর ব্যাপারে জানতে পারবেন। এখানে মিউজিয়ামের ভেতরে রাখা রয়েছে তাদের বাসনকোসন, তাদের কুটির, যেমন ছোট ছোট ঘরে তারা থাকে, সব জিনিসপত্র এক একটা মডেল বানানো রয়েছে এবং এইসবের ভিডিও এবং ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড। তাই আপনাকে এখানে এসে স্বয়ং চক্ষুষ করতে হবে এই জিনিসপত্রগুলোকে। আমরা এখন এসে গেছি চাটাম বিচে, যেখানে একসময় জাপানিজরা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে বম্বিং করেছিল। আর এই চাটাম বিচের পাশেই হচ্ছে আমাদের চাটাম স মিল, এটা এখন এশিয়ার সেকেন্ড লার্জেস্ট স মিল। তো চলুন আপনাদেরকে একটু চাটাম স মিলটা ঘুরিয়ে আনি। আমরা চাটাম স মিলে ঢুকে পড়েছি। এটা গভর্নমেন্ট অফ স মিল, দেখতে পাচ্ছেন 1883 এর স মিল। এই যে দেখুন আমাদের
10 টাকা করে টিকিট, সরি 20 টাকা করে টিকিট। এখানে আপনি সুভিনিয়ার নিতে পারেন। সুন্দর একটা ছোট্ট সুভিনিয়ার শপ আছে। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে ফরেস্ট মিউজিয়াম চাটাম। চলুন একবার আমরা ফরেস্ট মিউজিয়ামটা ঘুরে আসি। এই মিউজিয়ামে আপনি সব বিচগুলো একবার দেখে নিন, সুন্দর সুন্দর বিচ আমরা যাব। এই যে এলিফ্যান্ট বিচ, তারপরে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড, রামনগর, রাধানগর, কালীপুর বিচ। এত সুন্দর সুন্দর বিচ, ড্যাম, আন্ডার ওয়াটার পিকচার যেখানে পেয়ে যাবেন। এই দেখুন একটা সুন্দর ডলফিনের একটা ছোট্ট বানানো রয়েছে, ডলফিন সুন্দর করে। একটা বাফেলো স্কাল দেখুন, বিশাল। আর এসব উডেন আর্কিটেকচার রয়েছে, মেরিন কম্পাস, সুন্দর সুন্দর কাঠের কারুকার্য করা জিনিসপত্র, কাঠের সুন্দর সুন্দর কারুকার্য জিনিসপত্র, শোপিস। এই টেবিলটা দেখো, ঠিক আছে, মুখোশ টেবিল। এই দেখ বাটারফ্লাই টেবিল, ঠিক আছে। আমাদের পোর্ট ব্লেয়ার থেকে কলকাতা 1255 কিলোমিটার, যেটা আমরা 2 ঘন্টায় ট্রাভেল করে ফেলেছি। এটা শাটাম মেমোরিয়াল। এই যে হচ্ছে শাটাম স মিল। প্রথমেই সাইনটা দিয়ে রয়েছে, প্লিজ কিপ অ্যাওয়ে ফ্রম দ্য মেশিন অ্যান্ড ট্র্যাক। অ্যান্ড আওয়াজ শুনতেই পাচ্ছেন, কাঠ কাটার আওয়াজ, বিভৎস আওয়াজ কাঠ কাটার। কন্টিনিউয়াস কাজ চলছে কাঠে। বিশ্বকর্মা ভগবানের মূর্তি এটা। চাটাম স মিল দেখে আমরা একটি সুন্দর পার্ক ঘুরে নিলাম। আমরা এসে গেছি এখন জগার্স পার্কে। এখান থেকে কিছু ফটো তুলবো সুন্দর সুন্দর। এখান থেকে এয়ারপোর্টের রানওয়েটাও খুব নাকি সুন্দর দেখা যায়। এই দেখো সুমিতা, ওয়াও, বাহ, এখানে এটা ফটোটা সুন্দর উঠবে কিন্তু। এইটা হলো জগার্স পার্ক। অ্যান্ড এখান থেকে এয়ারপোর্টের রানওয়ে ভিউটা অ্যান্ড ফুল এয়ারপোর্টের ভিউটা দারুণ পুরো। ওই যে আমাদের সাভারকার এয়ারপোর্ট আর এই যে রানওয়ে। তো আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আজকে কিন্তু আমরা খাচ্ছি টুনা, বুঝতে পারছেন। এটা কিন্তু যখন এই টুনা ফিশগুলো যখন খুব বড়ো হয়ে যায় সাইজে, তখন লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়। সো আফটার লাঞ্চ আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ওয়ান্ডোর বিচ। ওয়ান্ডোর বিচটা আন্দামানের ওয়ান অফ দ্য ফাইনেস্ট বিচের ভেতরে পড়ে। তো চলুন আমরা দেখি ওয়ান্ডোর বিচটা কেমন। শুনেছি নাকি ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, ইউটিউবেও দেখেছি টুকটাক। এবার আমরাও একটা ইউটিউব ভিডিও বানাই ওয়ান্ডোর বিচ নিয়ে। এই যে জোনগুলো দেখছেন বোথ সাইড, এইগুলোতে এই সুনামি এফেক্টেড এরিয়া। প্রচুর সুনামির সময় এই জোনগুলোতে প্রচুর জল ঢুকে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এখন আমরা NH4 ধরে এগোচ্ছি। ন্যাশনাল পার্ক এইটা, এই যে আমরা এসে গেছি প্রায় ওয়ান্ডোর বিচে। আমরা এসে গেছি ওয়ান্ডোর বিচে। এই যে দেখুন ওয়ান্ডোর বিচে একটি রকম ভেলের ছবি দেওয়া রয়েছে।
ওয়েলটাকে প্লাস্টিক দিয়ে কীভাবে ঘিরে দিয়েছে, যে এটাই দেখানোর চেষ্টা চলছে যে মেরিন লাইফকে আমরা কী করে হত্যা করছি সেটাই দেখানোর জন্য এই আর্টটা করা রয়েছে। এই তো ওয়েলকাম টু দ্য নিউ ওয়ান্ডুর বিচ। আমরা এসে গেছি, দেখতে কিন্তু অসাধারণ বিচটা, অসাধারণ বিচ, পরিষ্কার বিচ একদম, নো প্লাস্টিক জোন। এখানে বড় বড় মাছ, কুমির টুমির রয়েছে। এই দেখো কী সব রয়েছে এখানটায়, কুমির টুমির থাকতে পারে কিন্তু। আরে এই দেখ ঢেউ মারছে, দেখ। ওয়ান্ডোর বিচে একটা সুন্দর কটেজ আছে, একদম সি বিচের সামনে, একদম সি বিচের সামনে। আর এখানে একটা সুন্দর কটেজ, আর আস্তে আস্তে আরো বড় হচ্ছে কটেজটা। সমুদ্রের পাড়ে বসে একটা সুন্দর সানসেট এনজয় করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি এবং কী কী দেখছি সেটা জানার জন্য আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।